ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের ভিডিওটা কোনো ব্লগ বা ফানি ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে আনবক্সিং। আর নিজের টাকার ফোনের আনবক্সিং ভাই অন্যরকম। আর নিজের টাকা বলতে এখানে আমার একলা টাকা না, বড় বোন, ভাই আর বন্ধুবান্ধব সাহায্য। তাই আজ এই ফোনটা হয়েছে আমার কাছে এক অন্যরকম। আর এই ফোন আজকে আনবক্সিং করবো, অবভিয়াসলি তোমরা দেখতে থাকো। আর এই সময়ের সবচেয়ে জনপ্রিয় ফোন Vivo V20। Back to the sound. আর আজকের ফোনটা অবশ্যই আনবক্সিং হবে। আর আমি কিন্তু ফোন আনবক্সিং আগে কখনো করা হয় নাই, আর আমি বাংলা কোনো রিভিউ করি না ফোনের, তাই অবশ্যই কিছু ভুল হবে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই সুন্দরভাবে দেখবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর এখানে অবশ্যই রয়েছে একটা পিন আর একটা আর এখানে রয়েছে কিছু কাগজপাতি, দরকারি ডকুমেন্টস। আর এটা হলো যে এটার পরিচর্যামূলক কী কী করতে হবে রাখলাম এগুলো সাইডে, এগুলো কোনো কাজের না, কাজেরও আছে আবার অবশ্যই। 33 ওয়াটের ফাস্ট চার্জার, যা এই ফোনটাকে খুব দ্রুতই চার্জ করে দেবে, এটাও রাখা যাক কিছু। আর হলো যে একটা কেবল, চার্জারের কেবল। আর সব ফোনের মতন একটা ইয়ারফোন তো অবশ্যই আছে, অরিজিনাল ইয়ারফোন, এটাও রাখলাম পাশে। আজকের সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমার ফোন, বা এটার ভিতরে ফোন ভাবতে অবাক লাগে। আমি আজ থেকে নতুন ফোনের মালিক, ফোন চালাবো নিজের টাকায়। ইয়েস, তোমার রেডি? আমি রেডি, আমি সুপার ডুপার এক্সাইটেড ফোন বার করবো। এই ফোন কোথায়? ভাই তোমরা কি ভাবছো আমার ফোন হারাই গেছে? না না, ফোন হারালে আমি বাঁচবো না। নিজের টাকা ফোন ভাই। আর এটা অবশ্যই ভাই যে স্লিম ফোনটা, আমি বাংলা রিভিউ না, আমি জানি না এই ফোন সম্বন্ধে কি কি, তাও বলতে আছি। ক্যামেরাতে আছে, ব্যাক ক্যামেরাতে আছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, তার সাথে আছে 8 মেগাপিক্সেল আলট্রা হোয়াইট ক্যামেরা আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো, যাই তোমার ছবিকে আরো প্রাণবন্ত করে তুলবে। আর ভাই সেলফিতে তো রয়েছে 4 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, অটো ফোকাস। আবার ভাবতে অবাক লাগে, এটা দিয়ে আজ থেকে ব্লগ হবে, ব্লগ আসবে, তোমরা ব্লগ কন্টিনিউ দেখবা এটা দিয়ে। আর এটার তো ব্যাটারিটা ভাই একটু নর্মাল করে গেছে, ভিভো এটা ভুল করছে, 4000 mAh ব্যাটারি, এটা সেটা মানায় না। আর বাংলাদেশের বাজারে এটার বর্তমান প্রাইস হলো 27,990 টাকা। আর এটা এখন আমার এটা হয়েছিল 2020 সালে, কিন্তু আমি কিনছি 2 বছর পর। কিন্তু এটা আমার পছন্দের একজন ব্লগার ইউজ করে, সেজন্য তার থেকে অনুপ্রাণিত হয়ে আমি এই ফোনটা কিনছি। তাই আমিও তার মতন ব্লগ করার চেষ্টা করবো, সবাই দেখতে থাকো। তার কিছু বলার নাই ভাই, অস্থির। আর এটা তো রয়েছে ব্লগিং এর লাগিয়া আলট্রা হোয়াইট ক্যামেরা, আর হলো যে ডুয়েল মোড, যা ব্লগিং এর লগে আর প্রাণবন্ত ব্লগ করা যাবে, সমস্যা নাই। আমার জন্য এটা পারফেক্ট ছিল। আর এটাকে ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র মাইনাস কয়েক সেকেন্ডে খুলে যাবে। আর এটার সম্বন্ধে আমি তো রিভিউ না, আমি এটাতে রিভিউ করা লাগবো না। যেটা যার দরকার, আমার সবচেয়ে বেশি দরকার ছিল ক্যামেরা, সেই জন্য ক্যামেরা পাইছি, আর কিছু লাগবে না। আর 6.4 ইঞ্চি ডিসপ্লে আর ফুল এইচডি, কি বলবো এটা সম্বন্ধে, আমি তো আর জানি না কত কিছু রিভিউ করার। আর এটার সাথে একটা ব্যাক কভার তো অবশ্যই দিয়েছে, সবসময় দেওয়া ভিভো। আর কি আছে, আর কিছু নেই, অন্য গিফট তো অবশ্যই দিয়েছে।
সেই জন্য ভাই অস্থির লাগে তো অবশ্যই এটা ভিডিও আর কালারটা জোস। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।